ছেড়ে দিন। বাস 3 2 1। নমস্কার মা, আপনি থাকেন কোথায়? আমি থাকি নিয়ার অ্যাবাউট পান্ডুয়াতে। কতক্ষণ লাগে চেম্বার থেকে আপনার? হাওড়া থেকে 1 ঘন্টা 20 মিনিট। আচ্ছা, তো 1.5 ঘন্টা আরো আধা ঘন্টা 2 ঘন্টা মতন যাওয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আপনার কোমরে ব্যথা নিয়ে আপনি এসছেন মা, কবে শুরু হয়েছে? শুরু এই মাসখানেক আগে থেকে আমি বেশি ফিল করছি। আচ্ছা, মাসখানেক আগে শুরুটা হলো কি করে? জলের বালতি জলের বালতি তোলা যায়, সেটা কিভাবে তুলতে হবে আমি দেখিয়ে নেব। তার জন্য কিন্তু আপনি এই ভিডিওটা দেখতে থাকুন। আমি বলে দেব যে কিভাবে জিনিসগুলো তুলবেন যাতে আপনারাও কোমর বাঁচিয়ে ওজনগুলো তুলতে পারেন। আচ্ছা, আপনি যেদিন আমার কাছে এসেছিলেন সেদিন 10-এ কত ব্যথা নিয়ে এসেছিলেন? 10-এ 10, মানে 100% ব্যথা নিয়ে এসেছিলেন। মা, আমাদের একটু দেখান কোমরে কোনখানে আপনার ব্যথাটা হয়েছিল। মানে পুরো এরিয়াটাই এইদিকে ব্যথা? এইখানটা থেকে। হ্যাঁ, আর নিচে কোথাও যাচ্ছিল না, শুধু এখানে? আচ্ছা, উনি যেটা দেখাচ্ছেন ওনার আইটি ব্যান্ড দিয়ে একটা ব্যথা দেখাচ্ছেন, বাট দ্যাটস আ সেপারেট অ্যাসপেক্ট। আমরা আজকে কোমরটা ঠিক করব, সেটা দেখা যাক কেমন উনি থাকেন। উপরে শুয়ে পড়ুন। ব্যাস, ঠিক আছে। হ্যাঁ, হাতটা ছেড়ে দিন মা। চল। লাস্ট দা। আচ্ছা, লুজ লুজ, একটু অ্যাঙ্গেল লুজ, মা আর একটু উপরে। বাস, থ্যাংক ইউ। রিল্যাক্স। হ্যাঁ, রিল্যাক্স রিল্যাক্স। একটু না লাগলে কি করা হবে? বাস মা, দেখি। বাস, আমার দিকে কাত হয়ে শুন মা। একদম ফিট এন্ড ফাইন হয়ে যেতে হবে, তাই না? হাড়গুলো কিরম ভাবে কটমট করে সেট হচ্ছে দেখছেন? তাহলে বয়সকালে কর আর মর। উড়ি কুনুইটা ধরবেন নিজে, ঠিক আছে? ছেড়ে দিন, ঢিলা ছেড়েন, লুজ, আবার লুজ। না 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 না, বাস সোজা। এই ওপরে তাকান, কুনুই ধরে থাকুন। উফ, কম কিন্তু কর্মর কর্মর হচ্ছে একদম পুরো। সোজা হয়ে শোন। হ্যাঁ, পিছনটা ধরে থাকুন। হ্যাঁ, লুজ, ছেড়ে দিন। বাস, মাথা তুলুন, রাখুন, লম্বা শ্বাস নিন, ছাড়ুন, আর নেবেন না। চোখ নাক মুখ বন্ধ, নিঃশ্বাস বন্ধ। 3 2 1। ঠিক আছে? এবার এদিকে চলে আসুন, এদিকে মাথা ঘুরিয়ে শুয়ে পড়ুন উপর হয়ে। সোজা করে পাটা তুলবেন আর নামাবেন, তুলবেন আর নামাবেন। হ্যাঁ, তুলুন নামান, তুলুন নামান। নামাতে হবে না, করে যান। ভেরি গুড। হ্যাঁ, লুজ রাখুন। হ্যাঁ, তুলে ধরে রাখুন পাটা। তুলে 1 2 3 4 5 6 7 8 9। আরো তুলে 1 2 3 4 5 6 7 8 9। জি ম্যাক্স ইজ উইক। তুলে 1 2 3 4 5 6 7 8 9 10। এন্ডিওরেন্সও কম। আচ্ছা, ডান পাটা বাঁ হাঁটুর দিকে এরম ভাবে ঘুরিয়ে টানবেন, টানাটানি করবেন না। এই এরম ভাবে টানুন। হ্যাঁ, 1 2 3 4 5 6 7 8 9 10। ছেড়ে দিন। মোটর কন্ট্রোল ইজ স্টিল ওকে। 1 2 3 4 5 6 7 8 9 10। আর এন্ডিউরেন্স নেই। আবার চলে 1 2 3 4 5 6 7 8 9 10। অ্যাক্টিভেশন ওয়াজ গুড, মোটর কন্ট্রোল ওয়াজ ফেয়ারলি ওকে, বাট এন্ডিউরেন্স একদম বেকার। তার মানে 4টে ফ্যাক্টর আমরা মাসেলটাকে টেস্ট আউট করি, সেইটা দেখে বোঝা যায় যে ওনার কেমন কি আছে। ওকে, লম্বা শ্বাস নিন মা, ছেড়ে, আবার ছেড়ে, আবার ছেড়ে মা। শেষবার ভালো করে ছাড়ুন। বাস, ঠিক আছে? সামনের দিকে ঝুঁকে দেখে নিন আপনার কোনো ব্যথা আর আছে কিনা। হাঁটু সোজা করে পাটা ধরবেন, একদম পায়ে দিয়ে দুবার। আবার উঠে পড়ুন, আরেকবার নিচে, আবার উঠে পড়ুন। ঠিক আছে? মাটিতে যদি কিছু পড়ে থাকে বা কিছু জিনিস তুলতে হলো বা ঝুঁকতে হলো, তাহলে কি করে? রাইট ওয়ে। যখন আমরা করি এই জিনিসটাকে এরম ভাবে একটু তুলে নিই, তার মানে কুঁজো হয়ে গেলাম,
পুরো পিঠটা কুঁজো হয়ে গেল, সেটা একদম ভুল, বিগ নো নো নো। এইটা দুভাবে করতে পারেন। সাইড হয়ে গেলেন, সোজা বসে পড়লেন, দিয়ে হাত দিয়ে তুলে নিলেন, একটা ভাগ। আরেকটা ভাগ যেরকম হতে পারে, আবার সেম একটু ওয়াইড স্ট্যান্স নিতে হবে, শোল্ডার উইথ পার, যত টাকা শোল্ডার ততটা ফিট, মানে পাটা ওরকম লেভেলে থাকবে। তারপরে সোজা একটু হাঁটু ভাঁজ করে হিপ থেকে, এটাকে বলে হিপ হিঞ্জিং, হিপ থেকে আমি পিঠটাকে সোজা রাখছি, সোজা এরকম ভাবে নিয়ে উঠে গেলাম। এটাও কিন্তু করা যেতে পারে। এখন আর কি কোমরে ব্যথা আছে? না স্যার, এখন আর কোনো ব্যথা নেই। আর এখন তাহলে কত নম্বর দেবেন? আমি মানে 10-এ 0 দেবো। 0? তার মানে রসগোল্লা কি? আচ্ছা, ভেরি গুড। তাহলে কিন্তু যা যা ব্যায়াম দিয়েছি সেই ব্যায়ামগুলো কিন্তু অতি অবশ্যই মনোযোগ সহকারে করবেন কিন্তু, ঠিক আছে? কতবার ধরে ব্যায়াম বলেছি আমরা করতে আপনাকে? আমরা 4 বার বলেছি। 4 বার, 4 4 টাইম, সকাল দুপুর বিকাল রাতে। কিন্তু ইউজুয়ালি আমরা 8টার বেশি এক্সারসাইজ দিই না। 3 মিনিট করে 8 3-এ 24 মিনিট, 24 আমি 1 মিনিট এক্সট্রা ধরলাম, 25 মিনিট করে দিনে 4 বার। তাহলে ওনার মতন ভালো হওয়ার জন্য আমাদের কাছে তাড়াতাড়ি চলে আসুন। কোমরে ব্যথা শুধু নয়, এনি কাইন্ড অফ শারীরিক ব্যথার জন্য আমরা আপনার জন্য অপেক্ষায় রইলাম। থ্যাংক ইউ ভেরি মাচ। ভালো থাকুন।